বেঙ্গলি ফিঞ্চ পাখির খাবার কি? নতুন পাখি কেনার পর সর্বপ্রথম এই প্রশ্নটি আমাদের মাথায় ঘুরে। আজকে আমি আপনাদের বেঙ্গলি ফিঞ্চ পাখির সম্পূর্ণ খাদ্য তালিকা দেখাবো। একেবারে সিড মিক্স থেকে শুরু করে ওদের জন্য কী ধরনের এগ ফুড, সফট ফুড এবং কী ধরনের শাকসবজি, ফলমূল ওদের খাওয়ানো যায় এর প্রত্যেকটির বিস্তারিত দেখাবো। সো আসুন শুরু করি। আসলে বেঙ্গলি ফিঞ্চ বা বেশিরভাগ ফিঞ্চেরই খাবারটা দুইভাবে বিভক্ত। এক হচ্ছে একটা খাবার যেটা সবসময় দিয়ে রাখা হয়, মানে সিড মিক্স, যেখানে বিভিন্ন রকমের সিড দ্বারা তৈরি একটা মিক্স তাদেরকে দেয়া হয় এবং তারা তাদের প্রয়োজন মতো সেটা সবসময় খাঁচার মধ্যে পায়। সেটা হলো সিড মিক্স। আর দ্বিতীয় যে খাবারটা রয়েছে সেটা হলো নরম খাবার বা বিভিন্ন শাকসবজি, ফলমূল বা মুরগির ডিম বা কোয়েলের ডিম, এই সমস্ত জিনিস এগুলো হচ্ছে আলাদা নরম খাবার। সো আমরা প্রথমে সিড মিক্সটা সম্পর্কে জানবো। আপনি স্পেসিফিকভাবে বেঙ্গলি ফিঞ্চ পাখির জন্য কি কি দিয়ে সিড মিক্স তৈরি করবেন। সো আমি যদি এখানে আপনাদের 1 কেজি খাবার তৈরির তালিকা দেখাতে চাই, তবে সেটা এরকম হবে। আসলে বিভিন্ন দেশে বিভিন্ন খাবার বেশি পাওয়া যায়, এর জন্য বিভিন্ন জায়গায় বিভিন্নটা ব্যবহৃত হয়। এজন্য আপনার সাথে একটু তারতম্য হতে পারে এখানে, তবে এখানে যা দেখাবো এর আশপাশে হলেই হবে। সো 1 কেজি খাবার তৈরির ফর্মুলেশনটা প্রথমে আমরা দেখে নিই। 1 কেজি খাবার তৈরিতে আপনার মূলত 6টা উপকরণ লাগবে। প্রথমেই আপনি 1 কেজির মধ্যে 500 গ্রাম নেবেন চীনা। এই যে তালিকাটা দেখছেন এই অনুযায়ী তৈরি করবেন। এর সাথে কাউন নেবেন 300 গ্রাম পরিমাণ। এই দুইটা মিলে হয়ে গেলে 800 গ্রাম, আর ক্যানেরি নেবেন 100 গ্রাম। সো এই 900 গ্রাম হলো মেইন। তারপরের যে উপকরণগুলো বাকি তিনটা, এগুলো দিলেও চলবে, না দিলেও চলবে, কিন্তু দিলে ভালো। সেই উপকরণ তিনটা কি? এই উপকরণ তিনটা হলো গুজি তিলের বীজ 40 গ্রাম, পোলাও ধান 40 গ্রাম এবং সরিষা 10 গ্রাম। সো এই হলো 6টা উপকরণ। এই ছয়টা উপকরণ দিয়ে আপনি বেঙ্গলি ফিঞ্চ পাখির জন্য সঠিক একটা সিড মিক্স তৈরি করতে পারেন, যেটাতে সব রকমের নিউট্রিয়েন্ট সমপরিমাণে থাকবে বা পর্যাপ্ত মাত্রায় থাকবে। সো এটা গেল সিড মিক্সের ব্যাপারটা। এটা আপনি এভাবে বানিয়ে নিতে পারেন কিংবা প্যাকেটজাতও কিনতে পারেন। প্যাকেটজাত কিনতে গেলে 150 থেকে 200 টাকা কেজি পড়বে, আর যদি নিজে থেকে বানিয়ে নেন দোকানে গিয়ে উপকরণগুলো মিক্স করে, সেক্ষেত্রে আপনার 100 টাকার মধ্যে কস্টিংটা চলে আসবে। এবারে আমরা ওদের অন্য খাবারগুলো সম্পর্কে জানব। প্রথমে আসি শাকসবজি। সো শাকসবজি আপনি ফিঞ্চ পাখিকে বিভিন্নভাবে দিতে পারেন। এক হচ্ছে ধরেন কয়েকটা শাক আপনি তাদেরকে উপর থেকে ঝুলিয়ে দিলেন, এভাবেও খাওয়ানো যায়। আবার হচ্ছে কি এগ ফুডের সাথে মিক্স করেও খাওয়ানো যায়। আবার শুধু শাক কুচি কুচি করে কেটে সেটাও দেওয়া যায়। যেটা আপনার সুবিধা ওইভাবে দেবেন। আর এমন নয় যে আপনার প্রতিদিন ওদের জন্য আলাদা 2-4 পদের শাক কিনে আনতে হবে। আপনার বাড়িতে প্রতিদিন যে শাকটা রান্না হচ্ছে বা যে সবজিগুলো রান্না হচ্ছে ওগুলোই একটু একটু দেবেন। শাকের মধ্যে আপনি কি কি দিতে পারেন, আপনি দুইটা বাদ দেবেন। যেমন এক হচ্ছে পুঁই শাক আর হলো পালং শাক। এই দুইটা বাদে প্রায় সব রকমের শাকই কিন্তু ফিঞ্চ পাখিকে দেয়া যায়। আমি দুইটা দেয়া যাবে না এই দুইটার কথা বললাম। আবার আরও কিছু রয়েছে, যেমন আলুর শাক দেয়া যাবে না। এই তিনটা, আলুর শাক আর হলো পেঁয়াজ পাতা, এই 3-4টা উপকরণ বাদে বাকি যে যত রকমের শাক আছে প্রায় সবগুলোই দেয়া যাবে। কি কি দেয়া যাবে, ধরেন কলমি শাক, তারপর ডাঁটা শাক, লাল শাক, সজনে পাতা, পুদিনা পাতা, তারপর আপনি ধনিয়া পাতা, এগুলোর সবগুলোই কম বেশি দিতে পারেন। আর কখনো যদি এরকম হয় যে আপনার কাছে কোনো শাক নেই, সেক্ষেত্রে আপনি কয়েকটা দূর্বা ঘাস তুলে এনে ওদেরকে দিতে পারেন। ওরাও কিন্তু দূর্বা ঘাসটা পছন্দ করে খায়। আর দূর্বা ঘাসটা কিন্তু বেশ নিউট্রিয়েন্ট সমৃদ্ধ একটা খাবার। আর এই যে শাকসবজি জাতীয় উপকরণগুলোর মধ্যে পাখির জন্য সবচেয়ে উপকারী হলো সজনে পাতা। শুধু পাখি না, এটা মানুষের জন্য সবচেয়ে উপকারী, কারণ এই একটা পাতার মধ্যে যত রকমের ভিটামিন আছে সব কিছু পাওয়া যায়, যার জন্য একে প্রাকৃতিক মাল্টিভিটামিন বলা হয়। সো আপনারা সজনে পাতা যদি সংগ্রহ করতে পারেন তবে এটা খাওয়ানোর চেষ্টা করবেন। এখন প্রশ্ন আসে, শাক কয়দিন দেবেন? আসলে শাক সবজি এগ ফুড সব কিছু মিলে আপনি যদি সপ্তাহে 3 থেকে 4 দিন দেন তবেই চলবে। আর এর বেশি দেওয়ার প্রয়োজন নেই, বা দিলেও সমস্যা নেই। আপনি যদি প্রতিদিন দুইটা দুইটা করে শাক ওদেরকে দেন, সেক্ষেত্রে পাখির জন্য এটা ভালো, ওরা একটু মজাও পাবে আর খেয়ে ওদের রুচিটাও ভালো থাকবে। এবার আসি শাকের বাইরে আর কি কি খাওয়ানো যায়। শাকের বাইরে ওদেরকে কিছু কিছু ফল খাওয়ানো যায়। ওই যে বললাম 3 থেকে 4 দিন আপনি এই সমস্ত নরম খাবারগুলো দেবেন, সেক্ষেত্রে আপনি ফলের মধ্যে আপেল দিয়ে রাখতে পারেন, আঙ্গুর দিয়ে রাখতে পারেন। ওরা আঙ্গুরটা বেশ পছন্দ করে খায়, আঙ্গুর খুবই পছন্দের এই বেঙ্গলি ফিঞ্চ পাখির, এবং সব রকমের ফিঞ্চেরই, শুধু বেঙ্গলি ফিঞ্চ না, সব ফিঞ্চেরই আঙ্গুরটা খুব পছন্দ। তারপর আপনি মৌসুমি ফলের মধ্যে আম দিতে পারেন,
লেচু দিতে পারেন, এগুলোর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এগুলো ভালো। পাখিকে আপনি একটু একটু খাওয়াতে পারেন, ওই ধরেন সপ্তাহে একদিন কোনো একটা ফল দিলেন, এটা ওদের জন্য ভালো। যদি না দিতে পারেন কোনো প্রবলেম নেই, তবে এগুলো দিলে আর কি ওদের রুচিটা চেঞ্জের মধ্যে থাকে এবং পাখিগুলো চটপটা থাকে, ওরা ভালো থাকে, এজন্য আসলে দিতে হয়। তাছাড়া আরেকটা জিনিস বাদ পড়ে গেল, সেটা হলো এগ ফুড। এগ ফুডটা হলো মূলত মুরগির ডিম অথবা কোয়েলের ডিমের সাথে আরও কিছু খাদ্য উপকরণ মিক্স করে একটা খাবার তৈরি করে পাখিকে খাওয়ানো হয়, যাকে আমরা এগ ফুড বলি। সো এগ ফুডটা পাখিকে খাওয়াতে হয়, বিশেষত যখন বাচ্চা থাকে তখন এটা খুবই জরুরি। আর এগ ফুড খাওয়ানোর নিয়ম হলো সপ্তাহে, যদি গরমের দিন হয় সেক্ষেত্রে সপ্তাহে 2 দিন আপনি এগ ফুড তৈরি করে দেবেন, বিভিন্ন শাকসবজি এবং সাথে হলো মুরগির ডিম অথবা কোয়েল পাখির ডিম। কোয়েলের ডিমটা ব্যবহার করা সবচেয়ে ভালো, তা না হলে দেশি মুরগির ডিম দেবেন, যদি সংগ্রহ করতে না পারেন তবে লেয়ার মুরগির ডিম দেবেন। মানে সবচেয়ে ভালো কোয়েলের ডিম, তারপর দেশি মুরগির ডিম, তারপর লেয়ার মুরগির ডিম, এই তিনটার যে কোনো একটা দেবেন। সো ডিমটা কুচি কুচি করে কেটে কয়েক রকমের শাকটাকে সাথে মিক্স করে খেতে দেওয়া হয়, এটাকেই এগ ফুড বলে। তেমন আহামরি কিছুই নয়। আবার অনেকে আছে যে কিছু ধরেন গমের বীজ বা ভুট্টার বীজ অথবা কাউনের বীজ, এই ধরনের কিছু বীজ হচ্ছে গিয়ে ভিজিয়ে রেখে এগুলো গজানোর পর ওই গজানো বীজটাকেও এই মুরগির ডিমের সাথে মিক্স করে দেয়, বা শুধু ওই গজানো বীজটাও দেয়, এটাকেও আমরা এগ ফুড বা সফট ফুড বলতে পারি। সো মূলত ডিম মিশ্রিত যেটা, এটাকেই এগ ফুড বলা হয়। কিন্তু আমি কথার কথা বললাম যে আপনার যে 4 দিনের মেনুটার কথা আমি বললাম, যে 4 দিন কোনো না কোনো ফল মানে খাওয়াবেন, এই শাকসবজি বা এগ ফুড খাওয়াবেন, তার মধ্যে কিন্তু এটাও পড়ে। এই জার্মিনেটেড সিড বা গজানো বীজগুলো খাওয়ালে এটাও পাখির জন্য খুবই উপকারী, এতে নানান রকমের মিনারেল থাকে। সো আমি যদি ওদের খাদ্য তালিকাটা, সাপ্তাহিক খাদ্য তালিকাটা শর্টকাটে বলার চেষ্টা করি, তবে সবসময় সিড মিক্স তাদের খাবারের পাত্রে দেয়া থাকবে, 1 নাম্বার। দ্বিতীয়ত, এগ ফুড দিবেন, মানে ডিম মিশ্রিত খাবার দিবেন সপ্তাহে গরমের সময় 2 দিন, আর শীতের সময় সর্বোচ্চ 4 দিন। আর বাচ্চা থাকা অবস্থায় গরমে শীতে 3 দিন করে কন্টিনিউ করতে পারেন সপ্তাহে। এটা গেল এগ ফুড, ডিম মিশ্রিত খাবার। আর যে শাকসবজির কথা বললাম, এগুলো আপনি প্রতিদিনও দিতে পারেন, প্রবলেম নেই, তবে অন্ততপক্ষে সপ্তাহে 4 দিন এগুলো দিতেই হবে। শাকসবজি অথবা কোনো একটা ফল দিলেন, যেদিন আপনি যেটা দিতে পারছেন সেদিন সেটাই দেবেন। সো এইগুলো গেল এদের নর্মাল খাবার দাবার, এবং নর্মাল খাবার দাবারগুলো কিন্তু শেষ, আর কোনো কিছু তেমন মেনটেন করতে হবে না। এরপর কিছু স্পেসিফিক জিনিস থাকে, যেমন পাখির যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় সেক্ষেত্রে কিছু দিতে হয়, যদি ওদের শরীরে মিনারেলের ঘাটতি হয় সেক্ষেত্রে মিনারেলের ব্যবস্থা করে দিতে হয়। এগুলোর ব্যবস্থা আছে, যেমন মিনারেলের জন্য আপনি মিনারেল ব্লক বা ক্যাটেল ফিশ বোন এই বেঙ্গলি ফিন্স পাখিগুলোকে দিতে পারেন, এবং অন্য ফিন্সগুলোকেও দিতে পারেন। এগুলো হলো সামুদ্রিক ফেনা থেকে তৈরি একটা ব্লক তৈরি করা হয়, যেটা ফ্যাক্টরিতে বাজারজাত করা হয়ে থাকে এই সমস্ত পাখিকে খাওয়ানোর জন্যই। তো ফিন্সকেও এটা খাওয়াতে হয়, এটা আপনি খাওয়াবেন। একটা মিনারেল ব্লক কিনে এনে পাখির কাছে দিয়ে রাখবেন, ওরা এটা টুকরে টুকরে খেয়ে খেয়ে শেষ করে ফেলবে। তারপর যখন শেষ হয়ে যাবে তখন আবার আরেকটা নতুন কিনে এনে সেটা পাখির খাঁচায় ঝুলিয়ে দেবেন। সো এটা কন্টিনিউয়াসলি আপনাকে দিতে হবে। সো এটা গেল মিনারেল ব্লক। আবার আরেকটা জিনিস আছে যেটাকে বলা হয় গ্রিড, কিন্তু এই গ্রিডটা কিন্তু ফিন্স পাখির জন্য না, এটা মূলত কবুতর এবং ঘুঘু এই সমস্ত পাখিকে খাওয়ানো হয়। অনেকে আবার মনে করে ফিন্সকেও খাওয়ানো যায়, এই জন্য আমি সতর্কতামূলক আগে থেকেই বলে নিচ্ছি, আপনারা ফিন্স পাখিকে গ্রিড খাওয়াবেন না, কোনো ফিন্সকেই না, বেঙ্গলিকেও না, গোল্ডিয়ানকেও না, কিংবা আপনি যদি জেব্রা ফিন্স পালেন কোনোটাকেই গ্রিড খাওয়াবেন না। কারণ গ্রিড খাওয়ানোর নিয়ম হলো, সেই গ্রিডটার সহজ ফর্মুলা আমি আপনাদের বলে দিচ্ছি। যে সমস্ত পাখিগুলো খোসাসহ খাবার খায় তাদের গ্রিড খাওয়ার প্রয়োজন হয় ওই খাবারটা পেটে হজম করার জন্য। এখন বাজরিগার, তারপর ফিন্স, এগুলো কিন্তু খোসা ছাড়িয়ে খাবার খায়, তাই এদের গ্রিড খাওয়ার প্রয়োজন নেই। অতীতে একটা সময় ছিল যখন বাংলাদেশে এবং ইন্ডিয়াতেও আমি দেখেছি সবাই বলতো গ্রিড খাওয়াতে সব পাখির জন্য, কিন্তু পরবর্তীতে জানা গেল না, এটা সব পাখির জন্য না, এটা শুধুমাত্র সেই পাখিগুলোর জন্য যেগুলো খোসা সহ খাবার খেয়ে ফেলে। তাই আপনারা কবুতর, ঘুঘু এই ধরনের পাখিগুলোকে গ্রিড খাওয়াবেন, কিন্তু ফিঞ্চ জাতীয় পাখিগুলোকে এবং বাজরিগার জাতীয় পাখিগুলোকে গ্রিড খাওয়াবেন না। সহজ কথা, যারা খোসাটা ফেলে খাবার খায় এদেরকে গ্রিড খাওয়াবেন না। সো আশা করি এই নিয়মগুলো যদি আপনি মানতে পারেন তবে আপনার পাখির খাবার মেনুটা সঠিক থাকবে। আবার এবং আপনার পাখির খাবার মেনুটা যদি সঠিক থাকে তবেই তারা সঠিক উপায়ে ডিম বাচ্চা করতে পারবে এবং আপনার পাখিগুলো সুস্থ থাকবে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর বিভিন্ন পাখি পালন বিষয়ে কেমনই দরকারি টিপসের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।